পোকো, তুই এখানে শি করলি কেন? এই, তুই এখানে শি করলি কেন? এখানে শি করেছো কেন? এখানে শি করলে কেন? হ্যাঁ, ছাদে শি না করে তুমি এখানে শি করেছো? এই যে এখানে শি করেছো, কি হলো পোকো? তুই দিন দিন বদমাশি হয়ে যাচ্ছিস কিন্তু। এখানে শি করলি কেন রে? তুই তুই ছাদে শি করিস, নাহলে বাগানে শি করিস, আজ এখানে শি করলি কেন? তুমি ওখানে শি করেছো কেন সিঁড়িতে? তোমার লাঠি আনি, দাঁড়াও, লাঠি দিয়ে পিটা বাজিয়ে দাঁড়াও। হ্যাঁ, এখানে শি করে দিয়েছো, কে মুছবে? এটা কে মুছবে? হ্যাঁ,